বেটিতে মিলে চ্যালেঞ্জ ভিডিও করব। সানডে তো আমরা চ্যালেঞ্জ বা ইটিং শো করেই থাকি, তো আজকে চ্যালেঞ্জ ভিডিও করব বন্ধুরা। তো এটা হয়তো সোমবার যাবে, না হলে মঙ্গলবারে যাবে, সোমবারে নাও যেতে পারে কিছু প্রবলেমের কারণে। তো আমাদের খাওয়ার ভিডিও তো সোমবারেই চেষ্টা করি দেওয়ার, সোমবারেই যায়, কিন্তু দেখি এটাতে সোমবারে যদি না যায় তাহলে মঙ্গলবারে অবশ্যই যাবে। আর আমি তো এখনো ভাইয়ের এখানে আছি। তো আমরা চ্যালেঞ্জ ভিডিওতে নিয়েছি লুচি, 4টে করে লুচি। এখানে চিকেন কষা, দুপুরে রান্না হয়েছিল চিকেন কষা, আর এখানে ঘুগনি আছে, আর এখানে স্যালাড আছে। স্যালাডে আছে শসা আর পেঁয়াজ। আমার চিকেনের বদলে বেটি স্যালাড দিয়েছে। আর আমি তো চিকেন খাবো না বন্ধুরা, যেহেতু 1 পিস আমি দুপুরে খেয়েছি, আর এখন তো আমি খেতে পারবো না, আমার প্রবলেমের কারণে আমি খেতে পারবো না। এই জন্য চ্যালেঞ্জের মধ্যে ওর কাছে 2 পিস চিকেন আছে, আমার কাছে স্যালাড আছে, কিন্তু আমি স্যালাড আর চিকেনটা এটা ইয়ের মধ্যে নেই, চ্যালেঞ্জের মধ্যে নেই, তবুও সঙ্গে খাবো। তো ও স্যালাডটা খাবে না, তো ও বলছে আমি চিকেন নিবো না, তাহলে আমি হেরে যাব। ঠিক আছে, আমি স্যালাড নিই, তুই তাহলে চিকেনটা খা। তো ও চিকেনটা পছন্দ করে লুচির সঙ্গে, তো ওই জন্যই ওকে দিলাম। ও নিতেই তো চাচ্ছিল না, যদি হেরে যায়। আর অবশ্যই পানিশমেন্ট অবশ্যই আছে। পানিশমেন্ট কি হবে এখনো জানি না। ও আমাকে কি কি খাইয়েছিল, ও যদি হারে তাহলে আমি ওকে ওগুলোই খাওয়াবো। আর ও যে কি মনে রেখেছে আমি জানি না, ও কি আমাকে খাওয়াবে হারলে। কিন্তু ওর সঙ্গে আমি 2 বার হেরে গেছি, 1 বার শুধু ওকে আমি হারাতে পেরেছি, আর আমি 2 বার হেরেছি। আমি জান প্রাণ লাগিয়ে খাবো। বন্ধুরা, আমি ঘুগনিটা এখানে রেখে দিই যাতে আমি জিতে যাই, তাড়াতাড়ি যাতে খেতে পারি। এখানেই রাখ রে বাপ, দেখতে ভালো লাগছে না তো টেবিলটা। তাহলে বন্ধুরা শুরু করি। হ্যাঁ, আর আপনারা সঙ্গে অবশ্যই থাকবেন। 1 কেউ কিন্তু স্কিপ করে যাবেন না প্লিজ বন্ধুরা। তো স্টার্ট করা যায়। হ্যাঁ, 1 2 3 স্টার্ট। ধোয়াতে লাগিয়ে খাচ্ছি বন্ধুরা। হচ্ছে বন্ধুরা, আমি 2টো স্যালাড নিই। ঘুগনি সম্পূর্ণ শেষ করতে হবে। ও চিকেন ঘুগনি খুব প্রিয়। এটা তো কারি, এটা সম্পূর্ণ শেষ করে দেবে না। ঘুগনি চ্যালেঞ্জের মধ্যে বাবু না, আমার কাছে
আজকে জিততে হবে, ওর কাছে অনেক ঘুগনি আছে। আজকে হারিয়ে দেবো। আজকে যাবি। ওর চিকেন পেয়ে ভুলে গেছে বন্ধুরা। আলু করে এগুলো পেঁয়াজ পেঁয়াজ খাওয়ার মধ্যে নেই তো, ধরার মধ্যে নেই। আজকে হারিয়ে দিয়েছি বন্ধুরা। ওর চিকেন যদি সামনে থাকে, ওর চ্যালেঞ্জের কথা মনে করবে কিছুতে না। খুব ভালোবাসে চিকেন, খুব ভালোবাসে। আমি চিকেন খেতে এত ব্যস্ত হয়ে গিয়েছি যে বেটির থালা দেখিনি। আমি ওই জন্য বিশেষ করে ওকে চিকেন দিয়েছি আজকে। আমি জানি ও চিকেন খেতে খেতে ও ভুলে যাবে চ্যালেঞ্জের কথাটা, হেরে যাওয়ার কথা। দেখছেন খাচ্ছে কি হবে, ও ঘুগনিও ভুলে গেল চিকেন পেয়ে। তাহলে বন্ধুরা আসি, আজকে ওকে কি খাওয়ানো যায় এগুলো গুটিয়ে নিয়ে আসি এক্ষুনি। দেখি আজকে কি খাওয়াতে পারি। তো বন্ধুরা পানিশমেন্ট নিয়ে চলে এসেছি। পানিশমেন্ট হচ্ছে কেমন মজা, কেমন মজা, কেমন মজা। আমাকে রসুন খাইয়েছিল না, আজকে ওকেও আমি রসুন খাওয়াবো। এগুলো চামড়া চলে গেছিল গাল দিয়ে। এইবার শাস্তিটা দিব কিনা বন্ধুরা বলেন তো? দিব? বাচ্চা মানুষ দিব। প্রবলেম বেন্ডা। প্রবলেম বেন্ডা। বেন্ডা মানে কি জানেন না? মালায়ালাম ভাষা বেন্ডা। দিব না ছুট? দেখছেন সাহস আছে। আবার যদি কিছু হয়ে যায় দেও না রে বাপ। খেলা খেলা না, হারজিত হারজিত না। ছোটই দিয়ে আমাকে এত বড় দিয়েছিল রসুনটা। মায়া লাগছে, বাচ্চা মানুষ তো। খোসাটা ছাড়িয়ে দিই। খোসা শুদ্ধ আবার খাওয়া যায় নাকি? ওইটা আরেকটা বানিয়েছে। আর তুমি আমাকে হারাতে পারবে না। পারবে না। চিকেন দিলেই হারাতে পারবো। চিকেন থাকলে, আমার সামনে চিকেন থাকলে আমি যেমন কাছে কাছে হারিয়ে যাবো। দেখছেন এত চিকেন ভালোবাসে। চিকেন, খাসির মাংস আর পাট শাক। এই পাট শাক। পাট শাক আমার সবথেকে প্রথমে পাট শাক, দুই কোনো নাম্বার শাক ওকে খাওয়াতে পারবেন না, পাট শাক। 1 নাম্বার পাট শাক, 2 নাম্বার খাসির মাংস, 3 নাম্বার চিকেন। ওহ, এই জন্য আমি বুদ্ধি করে চিকেনটা দিয়েছি আজকে ওর থালায়। নেই দাও। দা আ কেমন লাগলো? মুখটা দেখে না খালি। ওর মুখটা দেখে না বন্ধুরা, ওইদিকে চলে যাচ্ছে। ওর মুখটা খালি দেখে কেমন করছে। কাউকে শাস্তি দেওয়ার আগে মনে রাখতে হয় যে আমিও কোনোদিন হেরে যেতে পারি, ওই শাস্তিটা আমার কপালও হতে পারে। ঠিক কিনা বন্ধুরা?
আমাদের বাপ বেটি চ্যালেঞ্জ ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমার চ্যানেলে যারা নতুন নতুন ভিজিট করছেন তাদের কাছে অনুরোধ করব যে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যারা যারা এতদিন আমার পাশে আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো আজকে এই পর্যন্তই, কালকে দেখা হচ্ছে নতুন আরেকটি ব্লগ ভিডিওর সঙ্গে। তো আজকে টাটা।